আস্তে আস্তে হাঁটো, অত জোরে হাঁটলে হয় না, তাই তো বোঝাই যাবে না। দূরের দিকে দেখো, দূরের দিকে দেখো। ঠান্ডা লাগবে কিন্তু কালিগায় কুয়াশার মতো তুমি যাচ্ছ। কি মনে হলো? নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারি? না, আপনারা ভুল ভাবছেন। এটা এপ্রিল মাস। আমাদের গ্রাম বাগারখোল বোড়ালে এখনো শীতের আমেজ রয়েছে। দেখুন, দেখ, এটা কি ভালো না খারাপ, শুভ না অশুভ, আমি তো আমার 42 বছর বয়স অবধি আমি তো দেখিনি কোনোদিনও। যাই হোক, জানাবেন কি মতামত আপনাদের। সারাদিন আপনাদের ভালো কাটুক।